প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি রেসিপি হিসাবে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন ভেজিটেবল নুডলস। চিকেন ভেজিটেবল নুডলস তৈরি করতে যে সকল উপকরণ ব্যবহার করেছি তা ধারাবাহিকভাবে বর্ণনা করছি। 1 প্যাকেট সিদ্ধ নুডলস, 1 কাপ পেঁয়াজ, কাঁচামরিচ 4-5টি, হাফ কাপ সয়াবিন তেল, সিদ্ধ মটরশুঁটি 1 কাপ, হাফ সিদ্ধ আলু, পটল, পেঁপে, বরবটি 1 কাপ করে, মুরগির হাড় ছাড়া মাংস 1.5 কাপ, এছাড়া ভিনেগার 2 চা চামচ। মুরগির মাংস ম্যারিনেট করার জন্য মাংসে আমি ব্যবহার করি লবণ 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, পেঁয়াজ বাটা 1 চা চামচ, ভিনেগার 2 চা চামচ, শুকনো মরিচ গুঁড়া 1 চা চামচ। উল্লেখিত উপকরণসমূহ দিয়ে মুরগির মাংস ভালোভাবে মাখিয়ে 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করার জন্য রেখে দিই। ম্যারিনেটকৃত মাংস 1.5 ঘন্টা পরে ফ্রাই করে নিই। 80% সিদ্ধকৃত নুডলস টেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিই। নুডলস যাতে জমাট না বাঁধে এজন্য উক্ত সিদ্ধ নুডলসে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে রাখি, এতে নুডলস ঝরঝরে থাকে। প্রথমে প্যানে সয়াবিন তেল দিই। তেল ভালোভাবে গরম হওয়ার পর পেঁয়াজ দিই। পেঁয়াজ ভাজা হালকা হওয়ার পর চিকেন ফ্রাই ঢেলে দিই। এরপর পর্যায়ক্রমে অর্ধসিদ্ধ সবজিসমূহ বরবটি, পেঁপে, আলু, পটল, মটরশুঁটি ও লবণ প্যানে ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কাঁচামরিচ কুচি দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিই। ঢাকনা উঠানোর পর মিশ্রিত উপকরণসমূহ দুভাগে রেখে সিদ্ধ নুডলস দুভারে প্যানে ঢেলে দিই, যাতে মিশ্রণটি খুব ভালোভাবে করা যায়। মশলাসমূহ ভালোভাবে মিশানোর জন্য চিকেন ভেজিটেবল নুডলসের মিশ্রণটি খুব ভালোভাবে নাড়তে হবে। এভাবে তৈরি হয়ে গেল চিকেন ভেজিটেবল নুডলস। এবার আমি পরিবেশন করব। এভাবে আপনারা তৈরি করতে পারেন মুখরোচক ও মজাদার চিকেন ভেজিটেবল নুডলস।